নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি ভারতের সাউথ ওয়েস্টার্ন রিজিয়নের একটি ফেমাস ডিশ নিয়ে, যেটা হলো রাবা পমফ্রেট ফ্রাই। এটা বানানো খুবই ইজিলি বানানো যায়। এটার জন্য লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ধনেপাতা কুচনো, লেবুর রস, ভাজার জন্য তেল, অল্প একটু নুন, আদা রসুনের পেস্ট, আর লাগবে কোটিং করার জন্য বেসন আর রাবার গুঁড়ো। প্রথমেই একটি প্লেট নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনেপাতা কুচানো, অল্প একটু নুন আর তেল একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর মাছটাকে নিয়ে সেটাকে কেটে ধুয়ে মাঝখান থেকে কাট করে নিতে হবে। তারপর এই মাছটার উপরে ভালো করে এপিটোপিটে লেবুর রস লাগাতে হবে। লেবুর রস লাগানো হয়ে গেলে যে পেস্টটা বানানো হয়েছিল মশলার, সেইটাকে দুপাশে ভালো করে লাগিয়ে নিতে হবে। আর তার সাথে রসুন আর আদার পেস্টও ভালো করে দুপাশে এপিটোপিট করে ভালো করে লাগিয়ে 15 মিনিটের জন্য এটাকে রেখে দিতে হবে। 15 মিনিট পরে একটা অন্য প্লেটের মধ্যে প্রায় 2 চামচ রাবা আর 1 চামচ বেসন নিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে সেটা এই মাছটার উপরে লাগিয়ে দিতে হবে। এই রাবা গুঁড়োটা লাগানোর জন্য কোনো রকম জলের দরকার নেই বা তেলের দরকার নেই, মাছটার যে ময়েশ্চার ছিল তাতেই এটা হয়ে যাবে। তারপর কড়া বসিয়ে কড়ার তেল গরম হলে মাছগুলো ভালো করে এপিটোপিট করে ভেজে নিতে হবে। এই রান্নাটা ব্যাঙ্গালোর, গোয়া এইসব সাইডে বহুল পরিমাণে প্রচলিত। অনেক রকম মাছ ভাজা খেয়েছেন, এইভাবে একবার মাছ ভাজা করে দেখে নিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। গরম ভাতের সাথে এই রান্নাটা পেঁয়াজ আর লেবু স্লাইস দিয়ে পরিবেশন করি। আশা করি রান্নাটা আমার ভালো লেগেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।